সৌনকের সম্বোধিয়া সৌতি বিজ্ঞবর পুন কহে শুনো শুনো তাপসনিকর। অলঙ্কারে বিভূষিতা লক্ষ্মী দেবী পরে শ্রীকৃষ্ণের মন হইতে নিজ জন্ম ধরে। পীতবস্ত্র পরিধানা নবীন যৌবনা গৌরবর্ণা মরিকিবা সহাস্য বদনা। ঐশ্বর্যের অধিষ্ঠাত্রী সম্পদ প্রদাত্রী স্বর্গলক্ষ্মী রূপে খ্যাতা সবাকার কর্তী। রাজ্য মধ্যে রাজলক্ষ্মী ইহারেই কহে কৃষ্ণের সম্মুখে লক্ষ্মী রহে করজোড়ে। বিনম্র বচনে স্তব করেন তখন সত্যের স্বরূপ তুমি ওহে পরাক্তন। সত্যের কারণ তুমি সত্যের ঈশ্বর সনাতন বলি খ্যাত তুমি দণ্ডধর। সত্যমূল তুমি দেব সত্যের আধার তব পদে ওহে প্রভু করি নমস্কার। এই রূপে স্তব করি কমলা সুন্দরী পরমাত্মা হরি পদে নমস্কার করি। 10 দিক দীপ্ত করি কান্তির ছটায় বসিলেন রত্নাসনে কৃষ্ণের আজ্ঞায়। অবশেষে দুর্গা দেবী আবির্ভূত হন শ্রীকৃষ্ণের বুদ্ধি হইতে তাহার জনম। সর্ব অধিষ্ঠাত্রী তিনি সবার ঈশ্বরী আদিমা প্রকৃতি তিনি পরমা সুন্দরী। সুতপ্ত কাঞ্চন সম অঙ্গের বরণ মুখচন্দ্রে মৃদু হাস্য অতি সুশোভন। কোটি সূর্য সমপ্রভা শরীরের হয় আকর্ণ বিস্তৃত কিবা মরি নেত্রচয়। রত্ন অলঙ্কার কত দিব্য কলেবরে রক্ত বস্ত্র কোটি তটে সুশোভিত করে। ক্ষুধা তৃষ্ণা নিদ্রা শ্রদ্ধা দয়া আদি করে শক্তি দেবী আছে যত ভুবন মাঝারে। সবার ঈশ্বরী ইনি সবার দেবতা শতভুজা ভয়ঙ্করা সর্বফলদাতা। দুর্গতি বিনাশ হয় ইহার কৃপায় এই হেতু দুর্গা নাম বিদিত ধরায়। পরাত্মার শক্তি রূপা এই দেবী হন পরমা জননী ইনি শাস্ত্রের বচন। শঙ্খ চক্র গদা পদ্ম কমণ্ডুল স্বর ত্রিশূল শকতি সার্গ ধনুক তোমর। অসি বজ্র অক্ষমালা অঙ্কুশাদি করি দণ্ড আদি করে শোভে বর্ণিতে না পারি। পাশুপদ বরুণাস্ত্র ব্রহ্ম নারায়ণ আগ্নে আদি কত অস্ত্র করিছে ধারণ। হাস্যমুখে শ্রীকৃষ্ণের সম্মুখে থাকিয়া বেদ বাক্যে স্তব করে বিনীত হইয়া। সত্য বটে আমি হই আদিমা প্রকৃতি সবার ঈশ্বরী সর্বরূপা সর্বশক্তি। আমা দ্বারা শক্তিমান